সেই যেখানে শীতের বাতাস বইছে খরতর, বৃদ্ধ তমাল শাখা তাহার কাঁপায় থর থর, সেইখানেতে বনের তলায় সন্ধ্যা নেমে আসে, ফুরাই বেলা সূর্য ডোবে, স্বপ্নে দেখি আমি, স্বপ্ন নয়। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণে বাণী, জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দীপশিখা, এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা, বারে বারে এনেছো প্রাঙ্গণে যখন গিয়েছো চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতারে, আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজাই মোর তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম। ছড়ার ছবি কাব্যগ্রন্থে রবি ঠাকুর একদম ছোটদের নিয়ে লিখলেন গৌর বর্ণ একেবারে সমসাময়িক এক কবি, খুব বাস্তব নিয়ে একটি কবিতা লিখেছেন। এই কবিতাটার পরেই নিশ্চয়ই আমরা গান শুনতে পারবো, আমাদের মঞ্চ একেবারেই প্রস্তুত হয়ে যাবে। আমি সেই মেয়ে, শুভ দাশগুপ্তের এই সত্যি কথাগুলো বলতে খুব ভালো লাগে। আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই আমাকে করতালির মধ্যে দিয়ে আশীর্বাদ করবেন। আমি সেই মেয়ে, বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্যরাতে, ফার প্লেসে ঝলসে ওঠা আলোই মোদির চোখে দেখতে চান জরনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছুটার স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে, কোণে দেখা আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে, আমি সেই মেয়ে। সংসারের অসময় আমি ভরসা, আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনি আপনি, আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পূজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহর গঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে।
একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি হাতে ঝলসে উঠবে খড়গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ দেবতারা আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘং পৌরাং গৌরাং মুক্ত কেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমাল বিভূষিতাং বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো হয়তো বা আমি সেই মেয়ে আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলার গানে শোনার মনোময়দা বেশি তার সেই বাংলা গানের ঝাঁপি ভরে নিয়ে শুধুমাত্র টিপি জেলে দাও আলোকিত সত্তা হচ্ছে একজন আর লেখার মধ্যে দিয়ে ছোটবেলার কথা বলবো আমি যদি হই ফুল হই ছুটি বুলবুল হাঁস মৌমাছি হই এক রাস তবে আমি উড়ে যাই বাড়ি ছেড়ে দূরে যাই ছেড়ে যাই ধারাপাত দুপুরের ভূগোলের ক্লাস তবে আমি টুক টুক নীল হ্রদ দিই টুক রোজ পাই না আমার কেউ খোঁজ হোক আমার এলো চুল তবু আমি হই ফুল লাল ভরে দিই ডালি মেরে ডাল ঘড়িতে দুপুরে বাজে বাবা ডুবে যান কাজে ঘড়িতে দুপুরে বাজে বাবা ডুবে যান কাজে তবু আর ফুরোই না তবু আর ফুরোই না আমার সকাল এরকম সকাল ফুরিয়ে যাক আমরা কেউ চাই না কখনোই না কারণ বাবা মায়ের ফিরে আসুক হ্যাঁ বাবা মায়ের স্নেহে কিন্তু আমরা বেঁচে থাকি বা বেঁচে থাকতে চাই তাদের আশীর্বাদ পাথেয় করে আমাদের সামনেই পথ চলা শুরু এবার একটু ছোটবেলার কথা বলি আমাদের নদিয়া জেলার একজন খুব কি বলবো গুণী কবি জয় গোস্বামী সেই জয় গোস্বামী হ্যাঁ আমার মনে হয় আন্তর্জাতিক মানের কবি উনি এখন হয়ে গেছেন আন্তর্জাতিক মানের লেখনী তার কলমে ঝরে তার একটি লেখা আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম ফুসমন তোর মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না আর ওসব বাজে আমি বললাম তোমার জন্যে নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্যে লিখতে পারি একই পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবই মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম এগিয়ে গিয়ে বলি তাকেই তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ঝিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলে হঠাৎ এক পশলায়
চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি মেঘ আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও কি তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘরে বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার সেরূপ কথা আমার একার ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেবে আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি একই পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উড়ছে পাখি বলছে পাখি কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনির পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিকে ওদিকে ছুটে বেড়ায় সোনাই মোড়া মেঘ হরিণী কিশোরী বেলার সেই হরিণী